গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে আমার মন পাখি চ্যানেলে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করে দিয়েছি। তো এখন বাজে 7:30। তো সকালে কাজকর্ম করে স্নান দান করে নিয়েছে। আর এই যে দেখো পিকু ঘুম থেকে উঠে কী করছে। পিকুর কিন্তু ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া করে এই যে দেখো, বললাম ব্যাগ গোছাও, আজকে ও ব্যাগ গোছায়নি, বলছে আমাকে নাকি গোছাতে হবে। ওর সর্দি লেগে গিয়েছে, তো ওকে তুলসী পাতা খাইয়েছি। তুলসী পাতা খাওয়ার জন্য, মানে তুলসী পাতাটাতে ওর কিরকম লেগেছে বাবা? ভালো, খুব খারাপ। ওই যে ওকে মধুকেও খাইয়ে দিয়েছি। মানে পিকুর ভালোই সর্দি লেগেছে, আর মধুর অতটা লাগেনি, কারণ একজন হলে আরেকজন তো হবেই। তো দুজনকে ওষুধ, দুজনকে তুলসী পাতা খাইয়ে দিয়েছি। আর মানে তুলসী পাতা তো না, তুলসী পাতার রস। তো তারপরে যে বাকি মানে তুলসী পাতার রস নেওয়ার পর যে ছাবাগুলি থাকে সেগুলি আবার আমি খেয়েছি। তো তাই পিকু বলছে তুমি আমাকে তুলসী পাতা খাইয়েছো, আমি আজকে ব্যাগ গোছাবো না, তুমি গোছাও। তো ব্যাগ গোছায়নি। তো যাই হোক, আমার রান্নাবাড়ি কিছু হয়নি, তো এখন রান্নাবাড়ি করব। আর পিকুরও ব্যাগ গোছানো হয়নি, কিছু কাপড়ও ভিজিয়েছি। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। তো এখন রান্নাবাড়ি করি, স্কুলে আবার নিয়ে যেতে হবে। তো তোমরা শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তো প্রথমে ভাত বসাবো, তারপর কালকের তো মাছ আছে যেগুলি রাত্রে এনেছিল, তো সেই মাছের ঝোল করব। তো শর্টকাট, শুধু মাছের ঝোল আর ভাত করব। তো সকালে স্কুল যাওয়ার আগে এরকম মানে শর্টকাট করলে সুবিধা হয়, সময়টা বাঁচে আর কি। পাখির জল দিয়ে দিলাম, আর সকালে মুড়ি দিয়েছি খেতে। দেখি কিরকম খেলো বাবা, কেমন ভাবে খেলো। ওই দেখো আরেকজন খেলা। ওই পেন্সিলটা কেন দিস, সাউন্ড হওয়ার জন্য? না না, এই যে দেখো কি হচ্ছে ম্যাজিক। এখন স্নান করতে হবে, আর সময় নেই। আমার রান্নাবাড়ি কমপ্লিট। তো কালকে তো মাছ ছিল, ওগুলি মাছের ঝোল করলাম আর ভাত করলাম। তো একজন গেল স্নান করতে, আরেকজন এই যে শুয়ে আছে, ওই দিদি বের হলে বাবা। আর এখানে এই যে সব ইউনিফর্ম বের করে দিচ্ছি, চারটা আলাদা করা। ওই যে দিদি আসছে, যাও যাও স্নান করে গিয়ে। তো ঠিক আছে, ওদের খেতে দিই এখন। পিকুর ব্যাগ গোছানো কমপ্লিট। এদিকে দেখো শুধু টিফিন বক্সটা ভরে দিচ্ছি, জলের বোতলও দেওয়া শেষ। আর মধুর ব্যাগ তো মধুই গুছিয়েছে। তো এদিকে পিকু মধুর স্নান খাওয়া সব কমপ্লিট। এদিকে মেয়ে রেডি হয়ে গিয়েছে একাই, শুধু চুলটা বেঁধে দিচ্ছি। আর পিকুর ড্রেসটা দিয়েছি, বললাম তুমি ড্রেসটা পরো, এটুকু তো পরাই যায়, কোনো ব্যাপার না। ড্রেসটা উল্টানো ছিল, বললাম একটু গুছিয়ে নাও। ও কিছুই করছে না, ও শুধু বসে দেখছে আমি যে ওর চুল বেঁধে দিচ্ছি মধুর, ওটা দেখছে। তো ও একা তো পরলোই না, তা আমি পরিয়ে দিলাম। তো মেয়ে তো মুজো জুতো একাই পরছে, তো পিকুকে তো পরিয়ে দিতে হবে, ও তো পরবে না একা একা। তো পরবে, আর একটু বড় হলে অবশ্যই পরবে। তো মেয়ে যখন ছোট ছিল ওকেও আমি রেডি করিয়ে দিতাম, এখনও বড় হয়েছে, দেখে মা ভাইকে রেডি করাচ্ছে, তো আমি তো বড় হয়েছি, এখন আমি একাই পরি। তাই আর কি, যে মধুকে দেখো একাই মুজো জুতো দুটোই পরছে, আর পিকুকে আমি পরিয়ে দিচ্ছি। ও তো মুজো জুতো পরার সময় ও শুয়ে পড়ে, তো শুলে তো পরতে অসুবিধা হয় জুতো। তো যাই হোক, এদিকে ওকে রেডি করেছি, ও তো ক্রিম দেয়নি, তারপর আবার হাতটা ধুয়ে ওকে ক্রিম দিয়ে দিলাম। তো মানে যখন বলি এখানে বসো, ছোটাছুটি করে, শুধু রেডি করে দিই আর দৌড়াদৌড়ি করে আর কি। যাই, আবার সকালে ডিউটি শুরু, স্কুলে দিয়ে আসি। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, দেখো কত রোদ। ওই যে পিকু আগে আগে গিয়ে ওই যে টোটোতে গিয়ে বসলো। স্কুলে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। স্কুলে আর দেরি করলাম না, আজকে একটু তাড়াতাড়ি গিয়েছি না, ওখানে কোনো গার্জেনই ছিল না, তো বেকার বেকার একা একা দাঁড়াতে ভালো লাগে না, তার জন্য চলে আসলাম। এখন বাড়ি যাই, সকালে তো কিচ্ছু খাইনি, একটু জল খেয়েছি শুধু, এখন গিয়ে খাবো। স্কুল থেকে এসে গল্প চানাচুর দিয়ে মুড়ি মেখে নিলাম, এখন একটু খাবো, তারপর কাজ করবো। তো প্রচণ্ড গরম লাগছে, তো ভাবলাম না একটু কুলারের সামনে বসে মুড়িটা খাই। তো অন্যদিন তো ভাতই খেয়ে ফেলি, আজকে মনে হলো না একটু চানাচুর দিয়ে মুড়ি খাই, তারপরে ভাত খাবো, পরে খাবো আর কি। তো গরম লাগছে জন্য এখানে কুলারটা এনে কুলারের সামনে বসে এখন একটু শান্তি মতো মুড়ি খাবো খেয়ে। তো সকালে তো মাছের ঝোল করেছে, ওটা তো শেষ সকালেই, তো দুপুরে তো রান্না করতে হবে। তো ভাবলাম আগে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে রান্নাবাড়ি করবো। তো আগে আরাম করে বসে খাই। তো মুড়ি খেয়ে এদিকে রান্নাঘরের বেডশিটটা একটু চেঞ্জ করে নিলাম, অনেক দিন হয়ে গেল। তো আজকে ধুবো না, আজকে রেখে দিলাম, কালকে ধুবো। তো বেডশিটটা ঠিকঠাক করে তারপর রান্নাবাড়ি করতে হবে। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার আসলাম।
একটু আলসামে লেগেছিল, একটু শুয়েছিলাম। তো এখন পিকু আসার সময় হয়ে গেল, ওই যে 12টা বাজে। আজকে আলসামের কারণ আছে, কারণ আজকে আমার মানে স্কুল থেকে আনার ডিউটিটা নেই। তো আজকে নিয়ে আসছে পিকুকে, তার জন্য ওই যে পিকু অলরেডি চলে আসছে। তো ওই যে স্কুল যেতে হবে না, তার জন্য সব ডিলে মিশে মানে একটু এডিট করলাম। আজকের ভিডিওটা এডিট করতে গিয়ে এত ঘুম পেলো, তো ঘুমোইনি, একটু শুয়েছিলাম। তো এডিটের কাজ হয়ে গেছে। তো ওই যে পিকু চলে আসছে। আজকে তো ফ্রাইডে, পিটি ড্রেস। কেমন গরম? পিকুর কাশি হচ্ছে, সকালে তুলসী পাতা খেয়েছি, তুলসী পাতা খাইয়েছে আর কি। এখানে এখানে চেঞ্জ করি, সেই কাশি হচ্ছে না? ব্যাগ কোথায় ব্যাগ? আচ্ছা ঠিক আছে, চলো যাই, চেঞ্জ করাই বাবা। আসো এখানে ফ্যানের নিচে আসো, তোকে চেঞ্জ করিয়ে দিই, হাত পা ধুবে। नहीं टूटने वाली चुपचाप से हमारी गुलामी मान लो वरना खामखा मुझे राउडी म्याऊं बनना पड़ेगा। अब ये स्टार्टिंग कहाँ रह गया? कहीं वो किसी मुसीबत में ना फंस गया हो। मुझे उसे भेजना ही नहीं चाहिए था, वैसे भी उसे बहुत चोट। তোমাদের এখন একটা জিনিস দেখাবো, আমার ফ্রিজের ভেতরের অবস্থা দেখো। এই যে বরফে বরফ হয়ে গিয়েছে ডিপ ফ্রিজটা, এই দেখো। তো এটা আজকে ঠিক করব, তার জন্য যে সুইচ অফ করে দিয়েছি, এটা রাতে অফ করলে সব থেকে ভালো হয়। তো যা অবস্থা, এই যে নিচটাও দেখো, এই দেখো নিচটাও একদম মৌমাছি চাক হয়ে গেছে এই যে। আর এই যে ভেতরটার তো অবস্থা আরও শেষ। স্যার দেখে দিই, ওইখানে নেই, এমনি খালি কর না। এই যে বরফ দিয়ে দেখো, আমরা খেলি। ইস, কাপটাই তো ফাটতো। কাপের শেপে এখনই গলবে। এখন দেখো টিউশনিতে যাচ্ছি, মেয়ে টিউশনি, আমি একটু এগিয়ে দিই। কি রোদ, দুজনেরই ছাতায় দেখো। মা ছাতা ঠিক করে ধর, দেখো কি রোদ। চল দেখো কি হারে রোদ, এখন বাজে 4টা, 4টাতে কি রোদ দেখো, ছাতা ছাড়া বেরই হওয়া যায় না। মেয়েকে টিউশনিতে দিয়ে এসে বাড়িতে একটু রুটি বানালাম। তো পিকু বলছিল রুটি খাবো, তো একটু বেশি করেই বানালাম, হাজব্যান্ডও খেলো। তো পিকুকে খাইয়ে মনে করলাম যে একটু বেশি করেছি, তা আমিও রুটি খাবো। তো এখানে পিকুকে খাইয়ে দিয়ে তারপর আমিও খাবো আর কি। তো হঠাৎ ইচ্ছে হলো যে এখন একটু রুটি খাই, তার জন্য। ও বলো, হাউ মেনি ডেজ আর দেয়ার ইন এ ইয়ার? There are 365 days in a year. হ্যাঁ, এখন বলতো হাউ মেনি ডেজ আর দেয়ার ইন এ উইক? There are 7 days in a week. হ্যাঁ, নেম দ্য 7 days অফ দ্য উইক। হুইচ ইজ দ্য ফার্স্ট ডে অফ দ্য উইক? Sunday is the first day of the week. Which is the last day of the week? Saturday is the last day of the week. What do you call the next day? We call next day tomorrow. What do we call the previous day? We call the yesterday. Whose day of the week is a holiday? Sunday is holiday. How many parts are there in your body? There are several parts in my body. How many ears do you have? I have 2 years. What do you speak with? I speak with my tongue. What are our 5 sense organs? Eyes, nose, ears, tongue, and skin. Are our senses organs. Jalebi, jalebi. টেস্টি না বাবা? Tasty. ওদিনের মতো না? সেই টেস্ট। আমাদের পড়াশোনার মাঝখানে যে জলেবি ব্রেক। বাজার থেকে দেখি কিনে আসলো সবজি, টমেটো,
এটার মধ্যে কি পেঁয়াজ, মরিচ, বেগুন আর কি বা নিচে আছে, পরে খুলবো। এগুলি থাক, এখন সাইডে রাখি, পরে খুলবো এগুলি। জানি মারতে বন্ধ করতে হবে না। আরে 4 4 1 6 6 আজকে দেখো কি মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ। ইলিশ মাছ তো ইলিশ মাছ, ইলিশ মাছের আবার শুটকি। এই দেখো, ইলিশ মাছের শুটকি মাছ। তো এটা তো আজকে আর রান্না করবো না, আজকে রেখে দিই, তো এটা অন্যদিন রান্না করব। সারাদিনে দেখো ডিপ ফ্রিজের কি অবস্থা, আর এই যে এখনো বরফ জমে আছে, এগুলি উঠছেই না। এই যে এই বরফের যে সাইডের গুলি উঠেছে, আর এটা তো উঠছেই না। আর এই যে এখানেও সেম কেস, এই যে নিচে দেখো বরফে বরফ, আর এই যে দুধ রয়েছে এখানে। আরেকটা জিনিস দেখাবো, এই যে ডিপ ফ্রিজের যে দরজাটা, এই যে এটা পিকু ভেঙে ফেলছে কদিন আগে। এখন এটা যে কিভাবে লাগাবো কে জানে। এটা ডিপ ফ্রিজের দরজা ছাড়াও তো, এটা তো ডিপ ফ্রিজের তো কোনো কাজই করবে না বন্ধ, দরজা না থাকলে। তো যাই হোক, এতদিন তো যে বরফ দিয়ে আটকে ছিল, এখন যে কি করবো কে জানে। তো এই যে এই জায়গার যে টুকরোটা এই যে আছে, হ্যাঁ, এটা যদি দেই, আর এখানে তো অলরেডি ভেঙে গেছে, এটা কি করব। এই যে দেখো এই জায়গাটা তো ভাঙা, জানি না কি হবে। আগে এটা তো পরিষ্কার হোক, আজকেও মনে হয় সারা রাত থাকবে এভাবে। এই যে দেখো নিচের বরফগুলি তো এখনো পড়ছেই না, কিরকম যে একদম শক্ত হয়ে আছে, খুলেই না। ওই যে জোরে টান দিলেই যে এক দু টুকরো আসে। তো যাই হোক, সারা রাতও আর সুইচটা দেবো না, এভাবেই রাখবো আজকে।